আজ নূপুর পড়েছি। করবে না ক্ষমা? এটা থাকুক না জমা। লাল শাড়ি পরেছো আর কালো পছন্দ তার। তার মানে কার? আমি এখন যার। ও, বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, মেয়ে হয়েছে। বাহ, সুখী পরিবার। তবে হৃদয় ছাড়খাড়। ভালোবাসে না স্বামী? কখন বলছি আমি? তবে কেন কিছুটা? কিছুটা সেই স্মৃতির পরিমাণ। ডিব্বা বলে ডাকবে একবার? সুযোগ আসবে না বারবার। এই লেখো এখনো। কলম ছাড়েনি কখনো। স্বামী ডাকছে তোমাকে? চোখে হারায় আমাকে। তুমি ভীষণ লাকি। হ্যাঁ, সে দিবে না ফাঁকে। রাখছি তবে। আটকে রেখেছে কবে। ফোন কেটে দিচ্ছি। ভালো থেকো দিব্যা। बहन चो सारे मिलके हमको पागल बना रहे मादर चो